ইলেকট্রিক ওভেন, দুইটা ট্রাই আছে, এটার দাম পড়বে ফিক্স 2500 টাকা, 8000 টাকা একদম 250 লিটার, ঠিক আছে। এলজি মেড ইন কোরিয়া, এলজি মেড ইন কোরিয়া নন ফ্রস্ট, অরিজিনাল জাহাজের মাল, উপরে ডিপ নিচে নর্মাল, একদম 1150 টাকা। ওগুলো মেড ইন ফ্রান্স জাহাজের মাল। এটা 200 থেকে 250 লিটার মতো হবে, 10,000 টাকা একদম, 3টা ডয়ার, উপরে নর্মাল। এগুলো দেখেন ভাইয়া অরিজিনাল পাকিস্তানি ফ্যান, ওগুলো 4500 টাকা একদম। আকাই 200 লিটার, 10,000 টাকা একদম, উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে ফ্রিজ, ট্রাস্টেড কোম্পানি। দুইটো নল ওকে, নো প্রবলেম, লাগাবেন আর চালাবেন, ঠিক আছে। একটু ছোটো আকৃতির, 150 থেকে একটু উপরে হবে, এটা 7000 টাকা একদম। বাইরের কোম্পানি 7000 টাকা একদম ভাইয়া। এটা হচ্ছে ভাই কারেন্টের, বুঝছেন, এটা প্রাইস রাখবো 5500 টাকা। মিনিটর মেড ইন ইটালি, এখানে নিজে লেখা আছে ভাইয়া, ঠিক আছে। তো এটা 10,000 টাকা প্রাইস পড়বে। এই রানিং মেশিন, এটা পড়বে 4000 টাকা অনলি, আর 500 কম যান, 3500। মাইক্রোওয়েভ ওভেন, এগুলো প্রাইস পড়বে 4000 টাকা, 4000 টাকা। মিয়াকো আছে, তাও 4000 টাকা। স্যামসাংয়ের আছে, তাও 4000 টাকা। I've seen things that you wouldn't believe. I was lost until I found that I'm invincible. Nobody gonna bring me down. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম চট্টগ্রামের ভাটিয়ারি বিএমকেট এলাকায় ফরহাদ ভাইয়ের প্রতিষ্ঠান মেসার্স দিদার মেরিনে। এখানে পেয়ে যাবেন পুরাতন জাহাজের ব্যবহৃত বেশ কিছু পুরাতন ফ্রিজ, ওভেন এবং খুঁটিনাটি ইলেকট্রিক মালামালের কালেকশন। জাহাজের টেলিভিশন, এয়ার কুলার নিয়ে আমাদের আলাদা একটি ভিডিও রয়েছে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব, দেখে আসতে পারেন। আদার্স মালামালগুলোর দাম এবং বিস্তারিত আজকে জানিয়ে দেব। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে দেখাই বিসমিল্লাহ করে ক্যালভিনেটর 1400 এফটি, 12,000 টাকা। এটা হচ্ছে বাইরের লুক, এখন দেখেন ভিতরের লুক। নর্মাল, এদিকে ভেজিটেবল বক্স আছে, আর এদিকে 4টা ডয়ার ডিপ আছে। ফিক্স প্রাইস একদম 12,000 টাকা। এগুলো সারা দেশে ডেলিভারি 1200 টাকা আছে পরিবহনের মাধ্যমে। এটা আছে এলজি মেড ইন কোরিয়া, এলজি মেড ইন কোরিয়া নন ফ্রস্ট, অরিজিনাল জাহাজের মাল, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, থাক টাকা একটু ডেকোরেশন সব আছে। ফিক্স প্রাইস পড়বে একদম 12,000 টাকা, 12,000 টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল। মিলিং স্টোন ইটালির মাল হয়ে থাকে। এটা প্রাইস পড়বে 8,000 টাকা মাত্র, 8,000 টাকা অনলি ফর 8,000 টাকা। এটা কি ডিপ? এটা পুরো নর্মাল, নিচে ডিপ, নর্মাল, নিচেরটা ডিপ, 4টা ডয়ার আছে, 8,000 টাকা একদম। তারপরে ভাই এদিকে আসেন, ক্যালনের ফ্রিজ, একটু ছোটো আকৃতির, 150 থেকে একটু উপরে হবে, এটা 7,000 টাকা একদম। বাইরের কোম্পানি 7,000 টাকা একদম ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, 7,000 টাকা একদম। তারপর আসেন ভাইয়া আকাই 200 লিটারের, আকাই 200 লিটার, 10,000 টাকা একদম, উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে ফ্রিজ। বেস্ট ফ্রোস অরিজিনাল জাপানি ফ্রিজ, 10,000 টাকা একদম। এটা হচ্ছে বাইরের লুক, এখন দেখাবো ভিতরের লুক। নিচে ডিপ, উপরে নর্মাল, এটা এখনো ধোয়া হয়নি, এটা 10,000 টাকা একদম পড়বে, অরিজিনাল। আসেন ওইদিকে আসেন, এটা দেখেন ভাইয়া ওয়ালটন অপশনের ফ্রিজ, 10,000 টাকা একদম পড়বে। ডেকোরেশন একটু সব আছে, মোটামুটি ফ্রেশ আছে, ডেকোরেশন সব আছে। এটা 10,000 টাকা পড়বে একদম, স্ট্যান্ড সহ আছে। জি, এটা আছে ক্যালভিনেটর মেড ইন ইটালি, এখানে নিজে লেখা আছে ভাইয়া, ঠিক আছে। তো এটা 10,000 টাকা প্রাইস পড়বে। এটা বাইরের লুক, আর এটা হচ্ছে ভিতরের লুক, 10,000 টাকা একদম। হাইসেন্স 10,000 টাকা প্রাইস পড়বে। এটা 200 থেকে 250 লিটার মতো হবে, 10,000 টাকা একদম। 3টা ডয়ার, উপরে নর্মাল, জি।
10,000 টাকা একদম। এটা আছে শার্পের জাপানি, 10,000 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে বাইরের লুক, আচ্ছা আর এটা হচ্ছে ভিতরের লুক। এটা ডিপ ডিপ নর্মাল, 10,000 টাকা একদম ভাইয়া। ওগুলো বিক্রি হয়ে গেছে। এটা আছে ভাই আইসের, 10,000 টাকা প্রাইস পড়বে। উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। তারপর আছে ভাই সিঙ্গারের 8,000 টাকা রাখবো। 8,000 জি ভাই 8,000 টাকা রাখবো। এটা দেখেন, সরি এটা বিক্রি হয়ে গেছে। ঠিক আছে ভাই, এটা দেখেন সুপার 80 টন, 10,000 টাকা রাখবো ভাই। এটা নরমাল, উপরে নর্মাল নিচে ডিপ। তিনটে রয়ে হ্যাঁ, 10,000 টাকা রাখবো ভাই জান। 10,000 জি অরিজিনাল ইটালির মাল, এটা 7,000 টাকা রাখবো ভাই। 7,000 অনলি ফর 7,000 টাকা। জি নিচেরটা নরমাল, নিচে নর্মাল, উপরে ডিপ ভাই জান। উপরে এটা ডিপ। অল ওকে 7,000 টাকা রাখবো। ক্যালভিনেটর না? ক্যালভিনেটর ইটালিয়ান মাল। আসেন এলজি নন ফ্রস্টের মাল, 8,000 টাকা রাখবো একদম। একদম 8,000 8,000। এলজি নন ফ্রস্ট মেড ইন কোরিয়া, একদম 8,000 টাকা। এটা আছে ফুইজান জাহাজের ফ্রিজ, ডেকোরেশন দেখেন, একদম 10,000 টাকা রাখবো। একদম 10,000 টাকা রাখবো একদম। তিনটা ডয়ার, উপরে নর্মাল, তিনটে রয়ে ডিপ, উপরে নর্মাল, 10,000 টাকা একদম। অল ডেকোরেশন ওকে। এটা বিক্রি হয়ে গেছে। এটা দেখেন ক্যালভিনেটর গ্লাস ডোর, এটা 12,000 টাকা রাখবো একদম। ক্যালভিনেটর গ্লাস ডোর 12,000 টাকা রাখবো একদম। এটা নরমাল না? উপরে ডিপ, উপরটা ডিপ। উপরে ডিপ নিচে নর্মাল, একদম ভাইয়া 12,000 টাকা। ওকে এবারে দর্শক দামগুলো খেয়াল রাখিয়েন, কারণ আমার ছোটো ভাই আছে, ম্যানেজার আছে, বা আমার আরও ডেলিভারি ম্যান আছে, ওদেরকে দামগুলো বলেন যে ভাই এই দাম, এই মালটা দেখছি, এই দামে আমাকে দেন। ঠিক আছে বলতেছি আমি, আবার ওর থেকে মার্কেটিং করে লাভ নাই। যেহেতু আমি ভিডিওর কারণে ডিসকাউন্ট দিচ্ছি এখানে, আপনাকে দামটা বলতে হবে যে ভাই আপনি এত টাকা বলছিলেন, বা ফরহাদ ভাই এত টাকা বলছে জিনিসটা, এটা হলে নির্দিষ্ট ভালো হয়। এটা আছে ভাই ক্যালভিনেটর, ক্যালভিনেটর 8,000 টাকা প্রাইস পড়বে। 8,000 উপরে ডিপ নিচে নর্মাল, অল ওকে, নো প্রবলেম। কত রাখতেছেন? 8,000 8,000 টাকা। তারপরে এটা আছে ভাই এই 10,000 টাকা প্রাইস পড়বে। নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল। এখানে কি দুইটা না? তিনটা ভাইয়া, তিনটা না? তিনটা টায়ার। এই যে একটা ছোট, এই যে একটা ছোটো আর দুটো বড়। 10,000 টাকা ফিক্স প্রাইস একদম। স্টোন ইতালিয়ান মাল, এটা প্রাইস পড়বে কত জানেন? 8,000 টাকা। 8,000 টাকা। 8,000 টাকা প্রাইস পড়বে। উপরে ডিপ নিচে নর্মাল, উপরটা ডিপ, নিচে নর্মাল, 8,000 টাকা প্রাইস। এটা আছে শেকলক জাপানি ফ্রিজ, আচ্ছা এটা 10,000 টাকা রাখবো একদম। নিচে ডিপ উপরে নর্মাল। আচ্ছা। আগে 12,000 ছিল, আগে 12,000 ছিল, এখন কমাই দিচ্ছি। এখন 10,000 টাকা বলে দিন। শেকলক মেড ইন জাপান, 10,000 টাকা রাখবো একদম। এদিকে 265 লিটার, 10,000 টাকা একদম। একদম 10,000 10,000 টাকা। 250 আছে, 8,000 টাকা একদম। 8,000 8,000 টাকা একদম 250 লিটার। ঠিক আছে, এবার আসেন সিঙ্গার। সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ, আচ্ছা এদিকে ডাংনা আছে গ্লাস ডোরের, দুইটা গ্লাস, দুইটা গ্লাস। এটা ফিক্সড প্রাইস রাখবো একদম কত জানেন? 8,000 টাকা। 8,000 টাকা। কত লিটার এটা? 150 লিটার, 150 লিটার। দরদাম মার্কেটিং ছাড়া ওকে একদম 8,000 টাকা ফিক্সড প্রাইস। আর আছে ছোটো, 7,000 টাকা রাখবো। 7,000 জি 7,000 টাকা রাখবো। 100 লিটার, লিটার হবে? 100 লিটার। 100 লিটার। এটা 150, এটা 100, একদম 7,000। 7,000 এদিকে আছে একটা হোয়াইট কালার একমা, এটা প্রাইস পড়বে একদম 8,000 টাকা। 8,000 টাকা। 8,000 টাকা, হ্যাঁ মার্কেটিং ছাড়া একদম 8,000 টাকা। দর্শক দামগুলো খেয়াল রাখবেন, বেশি খুশি হবো। ওইদিকে আপনি এদিকে আসেন। তো 150 লিটার না? 150 লিটার। এটা ভাই 10,000 টাকা, এটা ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ 10,000 টাকা, এটা ফ্রেশ কোয়ালিটি দেখেন। ঠিক আছে, এটা 10,000 টাকা। এটা আসেন 8,000 টাকা। 8,000 টাকা, 150 লিটার। 150 লিটার। এটা সোল্ড আউট, এটা দেখাচ্ছি 200 লিটার, 10,000 টাকা। এটা 200 লিটার। বাইরের কোয়ালিটি, এটা বাইরের কোয়ালিটি, এটা ভিতরের কোয়ালিটি, একদম ফ্রেশ। এটা একদম ফ্রেশ। হ্যাঁ এটা 10,000 টাকা প্রাইস পড়বে একদম। একদম। গরমকাল তো ফ্রিজের চাহিদা বেশি এখন, কথা বুঝেন নাই? এটা 150 লিটার হচ্ছে না? হ্যাঁ ভাই 150 লিটার, 7,000 টাকা এটা। আচ্ছা এটা বাইরের তুলনায় ভিতরে বেশি ফ্রেশ। ফ্রেশ। হ্যাঁ এটা 7,000 টাকা রাখবো। ঠিক আছে, আর এটা আছে 8,000 টাকা রাখবো একদম। এটা 8,000। 8,000 টাকা একদম। আচ্ছা
ডাম্বেল। ডাম্বেল। এটা ভাইয়া ওজন 22 থেকে 24 কেজি আছে, এগুলো প্রকারভেদে ইউজ করবে আর কি। এটা এখন কি কেজি মাপে দিবেন নাকি? কেজি 150 টাকা ভাই। কেজি 150 টাকা? জি জি, কেজি 150 টাকা। তারপরে একটা আছে এই রানিং মেশিন, এটা পড়বে 4000 টাকা অনলি। আর 500 কম যান, 3500। 3500 টাকা? 3500 টাকা দিয়ে দিব ম্যানুয়াল, ঠিক আছে? 3500 টাকা। এটা হচ্ছে ভাই কারেন্টের, বুঝছেন? এটার প্রাইস রাখবো 5500 টাকা। 5500 চালু আছে, কারেন্ট দিয়ে চালায়, কাস্টমারকে ভিডিও করে দেখা দিব। কাস্টমারকে কারেন্ট দিয়ে চালায় ভিডিও করে দেখা দিব, ঠিক আছে? 5500 টাকা ফিক্স প্রাইস একদম। ওভেন আছে ভিতরে, দেখেন কত লিটার? 20 লিটার। কঙ্কা আছে 4000 টাকা। তারপরে সিঙ্গার আছে 25 লিটার, তাও 4000 টাকা। 25 লিটার না? হ্যাঁ, 4000 টাকা। শার্পের আছে অরিজিনাল জাপানি, তাও 4000 টাকা। মাইক্রো ওভেন, এগুলো প্রাইস পড়বে 4000 টাকা। 4000 টাকা। মিয়াকো আছে, তাও 4000 টাকা। স্যামসাংয়ের আছে, তাও 4000 টাকা। এগুলো আছে কিছু অরিজিনাল জাহাজের ফ্রান্সের ব্লেন্ডার, এগুলা 1150 টাকা রাখবো ফিক্স প্রাইস একদম। একদম 1150? একদম 1150 টাকা। এগুলো মেড ইন ফ্রান্স, জাহাজের মাল। এদিকে আরও কয়েকটা আছে, দেখা দেন। এগুলো আছে নোভা জাপানি, মোনিলেক্স ফ্রান্স, ক্যানিউট কোরিয়ান, এগুলো আছে এই জাপানি দুইটা, এগুলো রাখবো 1150 টাকা। এবার ইব্রাহিম ভাই একটু ফ্রেশ কোয়ালিটির ওভেন আছে, ইলেকট্রিক ওভেন, দুইটা ট্রাই আছে, এটার দাম পড়বে ফিক্স 2500 টাকা। এটা 25 থেকে 30 লিটার হবে, ফিক্স প্রাইস 2500 টাকা। এটা 35 লিটার মতো হবে, ফিক্স প্রাইস 2500 টাকা। জি। এদিকে কিছু ডাবল ব্যাটারি যারা বলে আর কি, এগুলো প্রাইস রাখবো 2000 টাকা করে ভাই। হ্যাঁ, 2000 টাকা করে। 5-6টা আছে, দেওয়া যাবে সেম মডেলের। তারপর একটু এদিকে একটু আনকমন টাইপ আছে, এগুলো 1500 টাকা ভাই। 1500 টাকা? জি ভাই, 1500 টাকা। 4-5টা আছে, এগুলো 1500 টাকা, বুঝছেন? ওগুলো 1500 টাকা, এগুলো সব 1500 টাকা। 4টা আছে। ইব্রাহিম ভাই, এটা হচ্ছে একটা এসি, 2 জনের এসি। নাম কি? টাস্টেক। হ্যাঁ, টাস্টেক কোম্পানি। 2 টন অল ওকে, নো প্রবলেম, লাগাবেন আর চালাবেন, ঠিক আছে? গরম পড়তেছে। এটার দাম ফিক্স প্রাইস 25000 টাকা। হ্যাঁ, 25000 টাকা। পুরো টাকা ফেট দিলে গাড়ি ভাড়াটা আমি দিব। কথা যুক্তি আছে? হ্যাঁ, যদি পুরো টাকা আমাকে ফেট দিবে 25000 টাকা, তাহলে পরিবহন খরচটা হচ্ছে আমার, ঠিক আছে? গ্রিল ওভেন একটু বড় টাইপের আর কি, এটা মনে হয় 40 লিটার হবে, এটার দাম পড়বে ফিক্স 4000 টাকা। হ্যাঁ, গ্রিল ওভেন বড় টাইপের, এটা ফিক্স প্রাইস 4000 টাকা, যাদের বড় লাগবে আর কি। এদিকে 2টা ফ্যান আছে বড়, এটার হাইট প্রায় 4.5 ফিট হবে, 4.5 ফিট বা 5 ফিট হবে এটার হাইট, কথা বুঝছেন? তো এটা দাম পড়বে 2200 টাকা ফিক্স একদম। একদম 2200 টাকা, দরদাম ছাড়া, ঠিক আছে? পুরো টাকা ফিট, কন্ডিশন নাই, ঠিক আছে? আচ্ছা, এটা পড়বে 2700 টাকা, এটা অ্যালুমিনিয়াম পাতা, এটার প্রাইস 2700 টাকা। জি। এগুলো দেখেন ভাইয়া, অরিজিনাল পাকিস্তানি ফ্যান, ওগুলো 4500 টাকা একদম, পুরো টাকা একদম 4500, পুরো টাকা ফিট, কন্ডিশন নাই। হ্যাঁ, পুরো টাকা ফিট করতে হবে ভাইয়া, 4500 পুরো টাকা ফিট করতে হবে, কন্ডিশন নাই। 1টা 2টা 3টা 4টা আছে। হ্যাঁ, পুরো টাকা ফিট, কন্ডিশন নাই। যে ব্যক্তি নিতে চাইবে তাকে 4টা আলাদা আলাদা ছবি দিব, ঠিক আছে? যেটা পছন্দ ওইটা নিবে, যুক্তিগত কথা বুঝি নিয়েন। 4500 টাকা একদম, পুরো টাকা ফিট, কন্ডিশন নাই। চেয়ার আছে অপশনের, এটা 2700 টাকা প্রাইস পড়বে, সুইচ দিলে নামবে 2700 টাকা। রাউন্ড তো হবে না? হ্যাঁ, রাউন্ড হবে, রাউন্ড চেয়ার আর কি। তারপর এটা আছে 4000 টাকা, স্টিল বডি। এগুলো সারা দেশে ডেলিভারি মাত্র 300 টাকা, বুঝছেন? অ্যাজ এয়ার পরিবহনের মাধ্যমে। এটা আছে 1600 টাকা। জি। আর এগুলো আছে 3000 টাকা। মডেলটা একটু দেখা, কালার বেশ কম, 3000 টাকা প্রাইস পড়বে। এগুলো কিন্তু সবচেয়ে নতুনের মতো, অনেক আবার পুরাতন পাবে, কথা বুঝেন না, এগুলো একদম নতুনের মতো। আসসালামু আলাইকুম দর্শক, এতক্ষণ আমাদেরকে অনেক কিছু দেখাইছি। তো বিশেষ করে আমার চট্টগ্রামের ভাইয়েরা যারা আমার আশেপাশে আছেন, এই যে 10 মাইল 20 মাইলের মধ্যে, এরা হ্যালো করে বলেন যে ফরহাদ ভাই টর্চ লাইট দিয়ে যান, হামকো দিয়ে যান, তুমকো দিয়ে যান। তো ভাই এগুলো পোষায় না, আমি তো দোকানদার, আমি তো দোকানে আছি। আপনারা যারা কাছে আসেন ভাই দোকানে চলে আসবেন, আপনারা অনলাইনে অর্ডার দিবেন না। যারা বাইরে আছেন, ডিস্ট্রিক্টের বাইরে,
চট্টগ্রামে বাইরে আছে তাদেরকে আমি অনলাইনে দিব, আর চট্টগ্রামে বাইরে যারা আছেন এগুলো অনলাইনে দিব না ভাই। শুধু শুধু নক দিয়ে বিরক্ত করে বা কল দিয়ে আপনার সময় নষ্ট করলাম নাই, আমার সময় নষ্ট করলাম নাই। দোকান আসেন দেখে শুনে নেন, যারা আশেপাশে আছেন তারা কথা তাদেরকে বললাম। আর যারা বাইরে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেন, আমাকে লিখেন বা রেকর্ডিং করেন, ফোনে পাবেন না, সবসময় আমি বাইরে থাকি, কথা বুঝেন না। স্ক্রিনশট নিয়ে আমাকে লিখিয়ে দেন বা রেকর্ডিং করে দেন, বরাবর বেচা কিনা হবে নিখুঁত সিস্টেমে। লেনদেন, বেচা কিনা, নাম ঠিকানা, ফোন নম্বর, মাল পাঠানো আনা নেওয়া সব ইমো বা হোয়াটসঅ্যাপে লিখেন অথবা রেকর্ডিং করেন, ঠিক আছে? ফোন দিলে পাবেন না ভাইয়া। তারপরে আর এই ফ্রিজ যদি নিতে চান 2000-3000 টাকা অ্যাডভান্স দিবেন, মাল পাঠাই দিব এসে পরিবহনে। এসে পরিবহনে কন্ডিশন আছে, এজ আর কন্ডিশন দিব না, কারণ ওরা আমার টাকাকে ঘোরাঘুরি করে, বোঝা হচ্ছেন। আর সুন্দরবনে তো মাল ভাই মালও বিক্রি করবো না সুন্দরবনে, কথা বুঝে নিন। আমি আমার কিছু বাধ্যকতা আছে, আমিও দুর্বলতা হয়ে গেছি এখন, সুন্দরবনে মাল বিক্রি করবো না ভাইয়া, ছোটো বলেন বড় বলেন পারবো না, সরি। আর এসে পরিবহনে মালও বিক্রি করবো, কন্ডিশন আছে। ইভেন কি ফ্রিজ নেবেন মাত্র 2-3000 টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি টাকা মাল বুঝে পারে তখন দিবেন, ঠিক আছে? আর ফ্রিজের গাড়ি ভাড়া হচ্ছে 1200 টাকা আমার আছে পরিবহনের মাধ্যমে। এলইডি টিভির গাড়ি ভাড়া হচ্ছে 500 টাকা 32 ইঞ্চি, আর বড়গুলো হচ্ছে 800 টাকা, ঠিক আছে? তো আরামদায়ক সিস্টেম। আর বেশি কিছু বলবো না, এটাই বলবো সবার শেষে, লিখেন অথবা রেকর্ডিং করেন। মালামাল কিনতে চাইলে স্ক্রিনশট দিয়ে লিখেন অথবা রেকর্ডিং করেন। তো ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেয়ার করে দিবেন।